আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল দর্শক আমাদের আজকের প্রতিবেদন দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানতে পারবো এই সপ্তাহের নতুন কিছু গাভীর দাম, জাত ও পালন পদ্ধতি এবং গাভীগুলোকে কী পরিমাণ খাদ্য দিতে হবে তো সে সম্পর্কে বিস্তারিত জেনে নেব রাত্রি ডেইরি ফার্মের মালিক প্রোপাইটর মোহাম্মদ আব্দুর রশিদ সাহেবের কাছ থেকে। তো চলুন জেনে নেই এই সপ্তাহে সুন্দর সুন্দর কিছু গাভীর বিস্তারিত। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পাশে অনেক বড় বড় জাতের কিছু গাভী দেখতে পাচ্ছি, আপনি কি সবসময় এই গাভীগুলো লালন পালন করে থাকেন এবং বিক্রি করে থাকেন? আমি ডেলি সপ্তাহে গরু কালেকশন করি, এই গাভীগুলো ওই ডেলি সপ্তাহে খামার থেকে বিক্রি করি। যারা নতুন খামারি তো তারা তো বুঝতে পারে না কোন জাতের গাভী দিয়ে শুরু করলে লাভবান হবে, তো আপনি কি মনে করেন তাদের? আসলে গরু দেখলেই বোঝা যায় যে গরুগুলা ভালো না খারাপ। নতুন খামারিরা কোন জাতের গাভী দিয়ে শুরু করতে পারে? মিডিয়াম সাইজের গরু দিয়ে শুরু করাই বেটার। মিডিয়াম সাইজের গরু দিয়ে শুরু করবে, তারপর আস্তে আস্তে অভিজ্ঞতা বাড়বে, বড় সাইজের গাভী নিবে। প্রথম এবং দ্বিতীয় বাচ্চার মিডিয়াম গরু দিয়ে শুরু করাই বেটার। আপনার কাছে কি সবসময় এমন গাভী? হ্যাঁ, সবসময় থাকে। তো আপনার ফার্মের বয়স আনুমানিক কত হবে? তাও তো আমার ব্যবসার বয়সী 20-এর উপরে। আপনার খামারের লোকেশনটা কোথায়? পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হারোপাড়া গ্রাম। যদি কেউ আপনার খামারে এসে 2-3 দিন থেকে গাভী দেখে যদি নিয়ে যেতে চায় তাহলে থাকার সুবিধা আছে? হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। এসে দেখে দুধের গরুগুলা দুইবারে সারাদিনে সকাল বিকেল দুধ দোয়া দেখে নিতে পারবে, কিছু শিখতে পারবে, কীভাবে পালবে এগুলো জানতে পারবে। আপনি কি কাঁচা ঘাস খাওয়ান? কাঁচা ঘাস খাওয়ালে কি আসলে দুধ বাড়ে? হ্যাঁ, কাঁচা ঘাস গাভীর জন্য বেটার। কাঁচা ঘাস বেশিরভাগ কাঁচা ঘাস খায় যখন বর্ষার সিজনে খড় খায়। তো যারা গাভী নিবে তো পাবনা থেকে যাতায়াত ব্যবস্থা কেমন? পাবনা থেকে সারা বাংলাদেশে গরু পাঠাই আমি। গাড়ি আছে যে যখন যাদের যে এলাকা সেই এলাকায় গরু নিয়ে যেতে পারবে। মোটামুটি সারা দেশে আর কি যাতায়াত ব্যবস্থা? হ্যাঁ, ভালো। তো আপনার এই যে খুব সুন্দর সুন্দর গাভী দেখতে পাচ্ছি, এই গাভীগুলোর একটু বিবরণ দাম এবং দুধের পরিমাণ। এটা একটা ছোট সাইজের মুন্ডি, ফিজিয়ান মুন্ডি, প্রথম বাচ্চা দিছে। অবশ্য বাচ্চাটা কালকে দিছে, গতকাল দিছে। মুন্ডি জাতের গাভী? হ্যাঁ, মুন্ডি জাতের গাভী। এটা 4 দাঁত বয়স, ফার্স্ট বাচ্চা দিছে। কি বাচ্চা হয়েছে এটা? এটা ষাঁড় বাচ্চা হয়েছে। গতকাল বাচ্চা দিছে? হ্যাঁ, গতকাল বাচ্চা দিছে। এটা কি জাতের মুন্ডি? মানে এটা ফিজিয়ান মুন্ডি জাত হয় না, এটা জার্সির সাথে ফিজিয়ানের ক্রস। এটা দুধ কতটুকু পাচ্ছেন আপনার? কালকে বাচ্চা দিছে, আনুমানিক আইডিয়া করা যাচ্ছে যে 17-18 কেজি দুধ আসবে সারাদিনে। মানে কি ব্যবসার অভিজ্ঞতা নিয়ে আইডি করি, আশা করি যে যা বলি তাই পায় মানুষ। এবং মানুষ তো গাভী চিনে তো গাভী নিবে। হ্যাঁ, আপনার মুখে কথাও তো ওরকম যদি না আছে। এটা অনেক ভালো, অনেক ভালো। এই যে দুধ টানা হয়েছে, কিছুক্ষণ আগেও টানা হয়েছে, দুধের আছে অনেক। গাভীগুলো তো অনেক স্বাধীন। হ্যাঁ, স্বাধীন তো অবশ্যই, সবগুলো তো স্বাধীনই হয় বর্তমানে। এটার দাম কেমন চাচ্ছেন আপনি? এটা 1,80,000 হলে ছাড়া যাবে। 1,80,000 হলে
বিক্রি করতে পারবেন। দর্শক তো অবশ্যই আলোচনা করতে পারবে আপনার সাথে দামের বিষয়ে। অবশ্যই আলোচনা করতে পারবে। প্রত্যেকটা গাভীটাতে আলোচনা করতে পারবে। হ্যাঁ, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যদি কারোর ভালো লাগে সে সরাসরি ফোন করে কথা বলতে পারবে এবং আমার খামারে এসে গরু থাইকে দুধ দোয়া দেখে নিতে পারবে। অনেকে বলে আপনার খামারে গাভীগুলোর আসলে দাম, গাভী সুন্দর কিন্তু দাম একটু বেশি অন্য খামার থেকে। আসলে এখন তো যদি বলি যে কম, মানে কম দাম বললে বেশি দুধের কথা বললে যা পাইলো না, এটা বললে তো লাভ নেই। এখন বললাম যে এই গরুটার 15 কেজি দুধ হবে, দাম নেবো 40,000, 1 লাখ, এখন যা পাইলো 8 কেজি, তাইলে ওইটাই ভালো নাকি যেটা বলবো সেটা পাবে এইটাই ভালো? মানে আপনার কথা তো মানুষজন দামে যদি বেশি হয় কিন্তু কথার সাথে আর কি কথা কাজে মিল থাকতে হবে। এর পাশে যে আরেকটা গাভী, সুন্দর গাভী দেখতে পাচ্ছি, সুন্দর একটা বাচ্চা সহ। এটা দুই দাঁত বয়স, এটা বকনা বাচ্চা হয়েছে। অনেক সুন্দর একটা বাচ্চা। এটা কি জাতের বাচ্চা হয়েছে? মায়ের ফ্রিজিয়ান জাত। হ্যাঁ, এটা কত দিনের বয়স বাচ্চা? এর 2 দিন বয়স। প্রথম বাচ্চা দিছে। গাভীটির দুধ কেমন আশা করছেন আপনি? 14 থেকে 15 কেজি। 14 থেকে 15 লিটার হবে। তো যারা নতুন খামারে তারা আর কি এই সব গাভী দিয়ে শুরু করতে ভালো হয়। বাচ্চা হয়ে গেল। হ্যাঁ, অবশ্যই। একটা এই গাভীটির দাম কেমন যাচ্ছেন আপনি? তো গাভীটা 1,50,000 হলে ছাড়া যাবে। 1,50,000 হলে ছাড়া দেবে, অবশ্যই বাচ্চা সহ। বাচ্চা সহ তো অবশ্যই। এর পাশে একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি। এটা জার্সি, ফ্রিজিয়ানের সাথে জার্সি, দ্বিতীয় বাচ্চা দিবে। এক বাচ্চা দিছে। হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দিবে। 6 দাঁত বয়স। এটা ভালো। এটা কয় মাসে কবে বলতে? 8.5 মাস। 8.5। এখনো বাচ্চা দিতে কত সময় লাগতে পারে? 20 দিন। 20 দিনের মতো সময় লাগে। 20 থেকে 25 দিন এরকম টাইম দিবে। বাচ্চা গাভীটা খুব সুন্দর, ছোট হলেও খুব সুন্দর গাভী। এর পানাল তো আরো বড় হবে না? হ্যাঁ, কেবল পানাল আসতেছে। এই গাভীটার দাম কেমন যাচ্ছে? এটা 1,55,000 রাখা যাবে। 1,55,000। মানে দুধের আশা কেমন করছে? দুধ এটা এবার 15 থেকে 16 কেজি দুধ আসবে। 15 থেকে 16 লিটার দুধ হবে। তো পাশে আরেকটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি। এটা 2 দাঁত বয়স। এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান, এখনো বাচ্চা দেয় নাই, প্রথম বাচ্চা দিবে। 2 দাঁত বয়স। 2 দাঁত বয়স। কয় মাসের গাভী নাকি? 8.5 মাস হিসাব। এই গরুগুলো আমি গতকালকে সংগ্রহ করে নিয়ে আসছি। হ্যাঁ, এই সপ্তাহে নতুন। আমি বিভিন্ন ফার্ম থেকে সংগ্রহ করি। হ্যাঁ, এই গাভীটির দুধের আইডিয়া কেমন করছেন আপনি? না 15 কেজি আইডিয়া করা যায়। 15 কেজির মতো হবে। বাচ্চা দিবে কতদিন পরে? 20-25 দিন এরকম। 8.5 মাস চলছে। এটার দাম কেমন যাচ্ছে? এটা 1,60,000 রাখা যাবে। 1,60,000 হলে দর্শক 2 দাঁত বয়স ক্রয় করতে পারবে। অবশ্যই দামের ব্যাপারে আলোচনা করতে পারবে সকল দর্শক। অনেক সুন্দর একটা গাভী। এই গাভীগুলো কি পরবর্তী বিয়ানে আর একটু দুধের পরিমাণ? হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে, এরপরে দুধও বাড়বে, গরুও বড় হবে। 2 দাঁত বয়স তো কেবল। মানে গরু তো তখন আরো দাম হবে। হ্যাঁ, দ্বিতীয় বাচ্চাতে যা আরো একটু দাম বাড়বে। পাশে একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি। এটা ফ্রিজিয়ান, এটা 8.5 মাস গাব, তার 4 দাঁত বয়স হয়েছে। 4 দাঁত বয়স। হ্যাঁ, 4 দাঁত বয়স। প্রথম বাচ্চা দিবে। এটা ফ্রিজিয়ান জাতের? ফ্রিজিয়ান। কয় মাসের গাভী এটা? এটা 8.5 মাস। এটা 8.5 মাস। 2-4 দিন কম বেশি, 8.5 মাস চলছে। এটা দুধের আইডিয়া কেমন করছে? এটা 16 থেকে 17 কেজি আসবে। 16 থেকে 17 লিটার দুধ খাবে। এই গাভীটির দাম কেমন যাচ্ছে আপনার? এই গাভীটা 1,75,000 রাখা যাবে। 1,75,000 হলে দাও দাও। এবং সংগ্রহ করতে পারবে। এই যে গাভীগুলো, এই গাভীগুলো কি হচ্ছে দিনে আপনি কয়বার গরমের দিনে গোসল করা? গরমের দিনে সারাদিনে 2 বার গোসল করে। আর সবসময় তো পরে ফ্যান, মানে হ্যাঁ, গরমের দিনে তো ফ্যান থাকতেই হবে। এখন এর পাশে একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি। এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এর সেকেন্ড বাচ্চা দিবে। একটা বাচ্চা দিছে আগে, দ্বিতীয় বাচ্চা দিবে।
এটা প্রথম বাচ্চা দেওয়ার সময় মানে দুধের রেকর্ড কি জানা আছে আপনি? আমার কেনার জিনিস, আমি ওই আইডিয়ার উপরেই কিনি। এটা দুধের পরিমাণ এবার কত হতে পারে? এটা 18 থেকে 20 কেজি দুধ আসবে। 18 থেকে 20 কেজি। গর্ভবতী? গর্ভবতী। কয় মাসের? এই তো 8 মাস চলছে আর কি, 8 মাস পার হচ্ছে। 8 মাস চলছে। এটা 8.5 মাসই আর কি। এটা অনেক ভালো গরু, অনেক একটা ভালো গরু। অনেক শান্তশিষ্ট হ্যাঁ, গাভী। অনেক শান্তশিষ্ট এবং বাটগুলো ভালো, পালানের ক্যাপাসিটি ভালো, দুধের ভালো হবে। গাভীটার মাথাও তো অনেক সুন্দর। এই গাভীটার দাম কেমন যাচ্ছেন আপনি? এটা 1,95,000 রাখা যাবে। 1,95,000। পাশে আর একটা গাভী এটা হলস্টেইন ফ্রিজিয়ান, 2 দাঁত বয়স। গাভীটা 8 মাস শেষ হয়ে 9 মাস কেবল পড়ছে, এখন 1 মাস টাইম নেবে। খুব ভালো একটা হ্যাঁ, 2 দাঁত বয়স। দুই দাঁতের গাভী তো অনেক বড় দেখা যাচ্ছে। হ্যাঁ, গরুটা অনেক বড় হবে আর টাইম আছে 1 মাস এখন। গাভীটি কয় মাসের গর্ভবতী? 8 মাস শেষ হচ্ছে, শেষ হয়ে 9 মাসে পড়ছে। 8 মাস শেষে 9 মাসে পড়ছে। এই বাচ্চা দিবে কত মানে? 1 মাসের মধ্যে বাচ্চা, 1 মাস টাইম আছে। এগুলো দুধের আইডিয়া কেমন করছে? এটা 16-17 কেজি সারাদিনে। প্রথম গরু তো, দ্বিতীয় বিয়ে যা অনেক আরো বড় হবে, দুধ বাড়বে। এই গাভীগুলোকে দানাদার খাদ্য কি দেন আপনার? কি কি দানাদার খাদ্য? আমি দানাদার খাদ্য ভুট্টার গুঁড়া, গমের ভুসি, ধানের গুঁড়া, আর আমাদের এদিকে নারকেলের খোল পাওয়া যায়। আচ্ছা, আমাদের দেশে মানে কোন কোন জাতের গাভীগুলো বেশি পাওয়া যায়? তো আমাদের দেশে এইসব, আমাদের দেশের জন্য এইসব গরুই সবচেয়ে বেটার, মাঝারি গরু। মানে পিজন হ্যাঁ, এই গরুগুলার রোগ ব্যাধি কম হয়, আর দুধ যদিও 17-18 কেজি হয়, পাইলে আরাম আর কি। নতুন খামারিদের জন্য এগুলো সবচেয়ে বেটার। মানে তাহলে আরাম হ্যাঁ। বিষয় না, মানে হয়তো যারা এই গাভীটার দাম কেমন যাচ্ছে না? এটা 1,65,000 রাখা যাবে। 1,65,000 হলে সারা যাবে। হ্যাঁ, যোগাযোগ করতে পারবে। প্রথম বাচ্চা দিবে? প্রথম বাচ্চা দিয়ে 2 দাঁত। 2 দাঁত। তার পাশে আর একটা গাভী দেখতে মুন্ডি জাতের? এটা মুন্ডি জাতের ফ্রিজিয়ান মুন্ডি, প্রথম বাচ্চা দিবে, 2 দাঁত বয়স হয়েছে। 2 দাঁত বয়স? 2 দাঁত প্রথম বাচ্চা দিবে? প্রথম বাচ্চা কয় দিবে। মাসে গর্ভবতী? এটা 8 মাস শেষ হচ্ছে, 1 মাস টাইম আছে এখনো। 8 মাস শেষ হচ্ছে, এখন 1 মাস সময় আছে। এই গাভীগুলো দুধের আসে কেমন করছেন? এটা 18 থেকে 20 কেজি আসবে, পালান হয় মুন্ডি না। জাতের গাভীগুলো তো মানে তুলনামূলকভাবে দুধের পরিমাণ বেশি হয়। বাচ্চা প্রথম বাচ্চা দিবে, গরুটা অনেক ভালো। যখন 1 মাস পর পালানটা আসলে অনেক সুন্দর লাগবে, আর গাভী জাতের দিক দিয়েও ভালো। এটা একটু মাঝারি গরু বডির দিক দিয়ে, তো খুব ভালো মানের গরু হবে। এই গাভীগুলো তো দ্বিতীয় বাচ্চা দেওয়ার সময় তো আরো বড় হবে। সবগুলোই বড় হবে, দ্বিতীয় বাচ্চা দিয়ে মানে প্রথম বাচ্চার পরে দ্বিতীয় বাচ্চার সময় সবগুলোই বড় হবে। এই গাভীগুলো মানে দাম কেমন যাচ্ছেন এই গাভীটা মুন্ডি জাতের? এটা অনেক দাম, এটা এখন বর্তমানে 2,30,000 হলে ছাড়া যাবে। এখন 2,30,000 হলে ছাড়া যাবে। যদি আপনি আরো 1 মাস পালেন তো সেক্ষেত্রে হ্যাঁ, তখনকার দাম তখন আবার বাইরে যাবে দাম। তো যদি কোনো দর্শক মানে আপনার কাছে গাভী নিল কিন্তু 4 থেকে 5 দিন বা 7 দিন রাখতে চাই, তো সেই সুযোগটা তো আপনার কাছে? হ্যাঁ, অবশ্যই সে সুযোগ তো অবশ্যই দিতে হবে। পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছেন, এটা শঙ্কর জাতের রানী শঙ্কর গরু, 2 দাঁত বয়স। এটা অনেক বড় গরু, প্রথম বাচ্চা দিবে। প্রথম বাচ্চা দিবে? প্রথম বাচ্চা দিবে। কয় মাসে গর্ভবতী এটা? 8.5 মাস। 8.5 মাস। মানে এখনো 1 মাসের মতো সময় লাগবে। এখন 1 মাসের মতো সময় নেবে, কিন্তু এর অনেক পালান হবে, এগুলো একদম লুজ। মানে পালন তো আরো বড় হবে। হ্যাঁ, কেবল শুরু হচ্ছে না ভালো। এখন চামড়া ভিটা। এই গাভীগুলো মানে দুধের পরিমাণ কেমন হতে পারে? এটা আশা করা যায় যে 20 কেজি আসবে এগুলো। 20 লিটার মতো দুধ হবে। হ্যাঁ। প্রথম বিয়ে নেয় 20 লিটার মতো দুধ হবে। এই গাভীটার দাম কেমন চাচ্ছেন আপনি? এটা 2,40,000 হলে ছাড়া যাবে। 2,40,000। গাভীটা অনেক বড় মাত্রা একটা গাভী।
অনেকে তো বলে হচ্ছে আপনার মানে 2 লক্ষ টাকা নাকি 20, 22, 25 লিটার দুধের গাভী পাওয়া যায়। 20 লিটার দুধের কি 2 দাঁতের গাভী নাকি 4-6 দাঁত? প্রথম বাচ্চার গরু যেগুলো সেগুলো আপনার 20 লিটার দুধের গরু নিতে লাগলে সর্বনিম্ন লাগলে 2.5 লাখ টাকা লাগবে, এটা জিনিয়ন জিনিস নিতে লাগলে। আর বাড়ির যা 1200 রবি 20-এর কয়া দিবে এগুলো নিতে কমই লাগে, এগুলো 1,60,000 2 লাখ হলে দেওয়া যায়। আবার অনেকে দেখা যায় যে অনেক বয়স, তো সেই ক্ষেত্রে 20 লিটার দুধ হচ্ছে তখন একটু কম হয় দাম। যেমন এই গাভীরটা 20 লিটার দুধ হবে, জার্সি গরু 20 লিটার প্লাস থাকবে আর কি। এই গাভীরটার দাম কম আছে, তো বয়স হয়েছে, এটা 8 দাঁত হয়ে গেছে, তৃতীয় বাচ্চা দিবে, 3 নম্বর বাচ্চা দিবে, জার্সি জাতের। অনেক সুন্দর একটা গাভী। এটা যেমন এটা 2-এর কিছু নিচে হলেই দেওয়া যাবে, 2-এর একটু নিচে হলেও দিতে পারবে। হ্যাঁ, জাতের গাভী। এটা কয় মাসে গর্ভ হচ্ছে? এর তো 15-20 দিন টাইম আছে স্যার, আর 15-20 দিনের মধ্যে বাচ্চা দিবে। 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে। সুন্দর 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে। পালানটাও তো অনেক সুন্দর। আরো বড় হবে, আরো বড় হবে। তো পাশে একটা মুন্ডি জাতের অনেক লম্বা একটা গাভী দেখা যাচ্ছে। কালো কালো জার্সি মুন্ডি, 8.5 মাসের গাব। কালো জার্সি 8.5 মাসের গাভী। গাভীটা অনেক ভালো মানের গাভী, জাতের দিক দিয়ে অনেক ভালো মানের। দ্বিতীয় বাচ্চা দিবে, এইটা এবং এইটা দুটোই দ্বিতীয় বাচ্চা দিবে, দুটোই মুন্ডি, ফিজিয়ান, এটা জার্সি। এই দুটো গাভী আমি অবশ্য একই বাড়ির থেকে সংগ্রহ করছি। উনি ইন্ডিয়া থেকে বাচ্চা আনছিল, বাচ্চা আনার পরে একটা করে বাচ্চা তার বাড়িতে হয়েছে, এখন সেকেন্ড বাচ্চা করে দিবে। দুটো একজনের থেকে কিনছি, দুটোই 8.5 মাস করে গাভী। দুটো গাভীতে আশা করা যায় যে বিয়ানে 50 কেজি থাকবে দুটো মিলে সারাদিনে। এটা এটা আপনার 25-এর একটু নিচে থাকবে, 20-এর উপরে থাকবে, আর এটা 25-এর উপরে থাকবে। হ্যাঁ, এই যে গাভীটা দেখতে জার্সি, তো এই জার্সিটার দাম কেমন চাচ্ছেন? এটা 2,50,000 হলে ছাড়া যাবে। 2,50,000 হলে ছাড়তে পারবে। হ্যাঁ, অনেক বড় গরু হবে আর অনেক ভালো জাতের গরু, অনেক লম্বা একটা গাভী। হ্যাঁ। পাশে যে একটা বিশাল মানে মুন্ডি বলা, মুন্ডি এবং মুন্ডি জাত যেরকমটা হয় অনেক বিশাল, এটা কি কোন জাতের গাভী? এটাও ফিজিয়ান মুন্ডি। এটা ফিজিয়ান, আর পাশেটা ছিল জার্সি। হ্যাঁ, এটা জার্সি, দুটোই মুন্ডি। এটা তো 8.5 মাসের গাভী। এটা 8.5 মাসের গাভ। এই গাভীটা আশা করি যে 25-এর উপরে থাকবে দুধ সারাদিনে, 27-28 কেজি আশা করা যায়। অনেক বড় মাপের একটা গরু, এখনো 1 মাস টাইম নেবে। এখনো 1 মাস সময় লাগবে। হ্যাঁ, 1 মাস টাইম নেবে। আস্তে আস্তে তো গাভীগুলো পালান বড় হবে, হ্যাঁ, গাভীগুলো সাইজ আরো সুন্দর হবে, অনেক সুন্দর হবে। এই যারা অনেক দূর থেকে আসে গাভী কিনতে, গাব গরু নিতে লাগলে 1 মাস টাইম আছে, এরকম একটু টাইমের 8.5 মাসের গরুগুলো নিলে রাস্তায় জার্নি করলে কোনো সমস্যা হবে না, যা তার ওইখানে যা খায়া সেটিং হওয়ার পর বাচ্চাটা প্রসাব করবে। হ্যাঁ, এসব গাভীগুলো জার্নি করলে কোনো সমস্যা হবে না। এখন জার্নি করাইলে এর কোনো সমস্যা হবে না। যারা আপনার বাইরে থেকে মানে গাভী ক্রয় করতে চায়, তারা আসলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করে গাভীগুলো ক্রয় করতে পারবে? আসলে ফোন কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে আমার, ওইখানে ফোন করলে কিভাবে আসতে হবে যোগাযোগ করে আসতে পারবে। আর আমি মনে করি গাভী সরাসরি ফার্মে এসে দেখে নেওয়াই বেটার। ফোনের মাধ্যমে নেওয়ার চেয়ে নিজে দেখে নিতে পারবে আমার খামারে আসলে। হ্যাঁ হ্যাঁ, নিজে দেখে নেওয়াটাই বেটার। সরাসরি খামারে আসার পরে গরু দেখে নেওয়াটাই বেটার। গ্রামে এসে যদি ভাঙড়াতে এসে আপনাদের নাম যদি বলে, তো সেই ক্ষেত্রে তো সবাই চিনবে। হ্যাঁ, আমাদের এখানে বড়াল ব্রিজ স্টেশন, ভাঙড়া থানা। এখানে এসে যদি যে কারুকে বলে যে আমার নাম আব্দুর রশিদ ভাইয়ের ফার্মে যাব, যে কেউ দেখা দিবে।
স্টেশন থেকে আপনার ফার্মের দূরত্বটা কতটুকু, কয় মিনিটের হবে? 1 কিলোর একটু বেশি হয়। 5 টাকা ভ্যানের ভাড়া নেয়। মানে 7-8 মিনিট লাগে। 5 টাকা ভাড়া লাগে। তো আপনার মোবাইল নাম্বারটা যদি দর্শকের উদ্দেশ্যে বলতেন। 01719 40 59 81। এটাতে তো ইমো খোলা। হ্যাঁ, এই একটাই নাম্বার ব্যবহার করি, এটাতেই ইমো আছে, এটাই কন্ট্যাক্ট নাম্বার। যারা বাইরে থেকে আসে এরা আসলে লেনদেন কিভাবে করবে? ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে। এসে দেখে গরু পছন্দ হলে ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে। তো অবশ্য আপনারা তো মানে যদি কেউ গাছগুলো ক্রয় করে তো সেই ক্ষেত্রে যাতায়াত মানে ব্যবস্থাটা আপনারা করে দেন? হ্যাঁ, আমাদের এখানে অ্যাভেলেবল গাড়ি আছে, আমাদের বিশ্বস্ত পরিচিত গাড়ি। এই গাড়িগুলো আমরা ঠিক করে দিই, আর কাগজ পৌরসভার থেকে কাগজ দিই এবং হাটের কাগজ দিই, যাতে রাস্তায় কোনো সমস্যা না হয়। আর কারোর যদি লোক না থাকে আমরা রাখালের ব্যবস্থা করে দিই, একদম খামারে পৌঁছা দিয়ে আসি। মানে একদম খামার পর্যন্ত হ্যাঁ, পৌঁছাতে যত আমাদের নিজেদের লোক দিয়ে পৌঁছা দিই। এবং কাগজপত্র সহ সবকিছু দিয়ে দেন। হ্যাঁ, গ্যারান্টি সহকারে, রাস্তায় কোনো সমস্যা না হয়। রাস্তায় যাতে সমস্যা না হয়। ভোগান্তি না পোহাতে হয়। গাভী যে অনেক মানুষ গাভী নেয়, নেওয়ার পরে তো তাদের সাথে আর কন্ট্যাক্ট করা যায় না। তো আপনার কাছে যদি যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারবে। এখন একটা গাভী নিলে নতুন মানুষ, তার কোনো সমস্যা হলে ফোনে অবশ্যই কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে পারবে। আর আমার অভিজ্ঞতা যতটুকু জানি তাকে অবশ্যই হেল্প করব, যাতে সে উপকার হয় তার। গাভী নিলে না, এমনিতেই কেউ যদি কোনো সমস্যায় ফোন করলে আমি যতটুকু জানি এর মধ্যে দিয়ে তাকে হেল্প করি। হ্যাঁ, তো আপনার সাথে কথা বলে ভালো লাগলো। যদি কোনো দর্শক ভাই আপনার সাথে যোগাযোগ করার প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। এবং ভিডিওটি দর্শক যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধু এবং ফ্যামিলি মেম্বারদের সাথে। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।